কোটিপতি ইনশাআল্লাহ, ওটা আমরা অবশ্যই করে দিব বড় ভাই। এটা হচ্ছে ডিপ, এটা ড্রয়ার ফ্রিজ যারা নিতে যাচ্ছে, হ্যাঁ মোটামুটি ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করতে পারবেন। আর ড্রয়ার ফ্রিজ গুলো কিন্তু আপনার উপরের ডিপ যেগুলো ওইগুলো থেকে একটু দাম বেশি হয়, এগুলোর দাম একটু বেশি। এটা যারা একটু নর্মালটা বড় ডিপটা একটু ছোট চাচ্ছেন তাদের জন্য ফ্রিজটা ভিতরে দেখে উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তাদের জন্য বড় একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আবারও চলে আসলাম আমার অডিয়েন্সের জন্য। ভাইয়ের এখানে কিন্তু মানে ডাবল মিলিয়নারি অফার চলতেছে এবং হচ্ছে নিচে মানে নিচে ড্রয়ার সিস্টেমের অনেক ফ্রিজ কিন্তু রয়েছে। অনেকেই কিন্তু চান যে নিচে ড্রয়ার সিস্টেমের ফ্রিজটা, অনেকে কমেন্ট করে জানান। ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভাইদের এখানে মানে পুরা 4 তলা পুরোটাই হচ্ছে শোরুম। আপনারা আসলে মানে আপনার বাজেটের মধ্যে ইনশাআল্লাহ ভালো একটা ফ্রিজ কিন্তু নিতে পারবেন। তো আমরা চলেন ভিডিও শুরু করি। আমরা দোতলায় আছি, আমাদের দোতলা একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত মোটামুটি ওয়ালটনের সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে। আমরা প্রত্যেকটা ফ্রিজের একটা করে মডেল রাখছি, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে 1B6 132 লিটার, এটার মধ্যে 3টা কালার অ্যাভেলেবেল আছে। একটু ভিতরটা দেখিয়ে আমি, ছোট ফ্যামিলি ও ব্যাচেলরদের জন্য। মডেল হচ্ছে 1B6 132 লিটার, এটার মধ্যে কালারও অ্যাভেলেবেল আছে। মাত্র ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 21% ডিসকাউন্ট দিয়ে 21700 টাকা। 21700 টাকা, হ্যাঁ। আর এটা হচ্ছে 1D4 157 লিটার, এটার মধ্যে মোটামুটি 3-4টা কালার অ্যাভেলেবেল আছে। একটু ভিতরটা দেখাই, হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, হ্যাঁ গ্লাস করে। মোটামুটি সব ফ্রিজ এখন গ্লাস হয়ে যাচ্ছে। এটা বর্তমান প্রাইস হচ্ছে 29,790, ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা। আমরা কিন্তু 21% ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে 176 লিটার, মডেল হচ্ছে 1F3 GDEL। এটা হচ্ছে ভিতরে হচ্ছে 50-50, উপরে ডিপ নিচে নরমাল, এগুলো সবই গ্লাস করছে, ভিতরে ডিপ নরমাল দুটোর মধ্যে গ্লাস করে দিছে। এটা হচ্ছে আপনার 1F3 GDL, আর এটা হচ্ছে 1F3 GDEH। এদিকে হচ্ছে দরজা চেঞ্জ হওয়ার কারণে 500 টাকা রেট বেশ কম আজকে। এটা ডিসকাউন্ট প্রাইস 26,200, ডিসকাউন্ট প্রাইস 26,600। এরপর দেখা হচ্ছে 2A7, এটা হচ্ছে 217 লিটারের মধ্যে। যদি ভিতরে একটু দেখাই, নন ফোস্ট, ছোট নন ফোস্টের মধ্যে মডেল হচ্ছে 2A7, উপরে ডিপ নিচে নরমাল। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,390 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 33,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ 33,000 টাকা, ইনভার্টার সিস্টেম দেওয়া আছে। এটা হচ্ছে 1H5, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে, যারা ছোট নিতে যাচ্ছেন। ভিতরটা আমি দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ নরমাল, আর নিচে হচ্ছে ডিপ। এটা ড্রয়ার ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, হ্যাঁ মোটামুটি ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করতে পারবেন। আর ড্রয়ার ফ্রিজ গুলো কিন্তু আপনার উপরের ডিপ যেগুলো ওইগুলো থেকে একটু দাম বেশি হয়, এগুলোর দাম একটু বেশি। এটা এমআরপি হচ্ছে 37,390 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে 29,600 টাকা, 29,600 টাকা, হ্যাঁ। এরপর দেখা হচ্ছে 2X1 223 লিটারের মধ্যে, এটাও আপনার হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। এটা নর্মালটা বড়, ডিপটা ছোট, ফ্রিজের তুলনায় আর কি। নর্মালটা বড়, ডিপ ছোট। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,890 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,700 টাকা ভাই, 30,700, হ্যাঁ 30,700। আর এটা হচ্ছে 2E0 50-50 মধ্যে, 250 লিটারের মধ্যে, ভিতরে আর্থ কুলিং দেওয়া আছে এটার মধ্যে, 50-50 মধ্যে। এটা হ্যাঁ আপনার উপরে ডিপ নিচে নর্মাল। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে 2টা মডেল অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটার বর্তমান এমআরপি হচ্ছে 41,290 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা 32,600 টাকা, 32,600 টাকা, হ্যাঁ। এরপর দেখা হচ্ছে 2D4 244 লিটারের মধ্যে, এটা হচ্ছে যারা বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তাদের জন্য বড় একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল। আপনার 40-60 বলা যায়। 2D4 এমআরপি হচ্ছে 39,590 টাকা হচ্ছে এটা এমআরপি। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 31,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 31,300 টাকা, হ্যাঁ। আর এটা হচ্ছে 2B6 252 লিটার, এটা হচ্ছে উপরে হবে নর্মাল, উপরে নর্মাল হবে আর নিচে হবে ডিপ। এটা ডিপটা বড়, 4টা ড্রয়ার, বড় 4টা ড্রয়ার আছে, ভালোই জায়গা আছে, ভালোই স্পেস আছে ভিতরে। মডেল হচ্ছে 2B6 252 লিটারের মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,490 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা 21% ডিসকাউন্ট রাখতেছি 32,800 টাকা, 32,800 টাকা, হ্যাঁ। আর এটা হচ্ছে 2E4 ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম ইনভার্টার টেকনোলজি। এটা কিন্তু ভিতরে আয়নাজার দেওয়া আছে, ভিতরে আয়নাজার থাকবে। এটা নতুন আসছে মডেল, থাকবে ড্রয়ার ফ্রিজের মধ্যে, নিচে ডিপ, হ্যাঁ। এবং এটার মধ্যে আপনার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল এখন নাই, কিন্তু হয়তো কয়েকদিনের মধ্যে আসবে, দেওয়া যাবে ইনশাআল্লাহ ব্ল্যাক কালারটা, হ্যাঁ। এটা এমআরপি হচ্ছে 46,990 টাকা, এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 38,500 টাকা, 38,500। ডিজিটাল ডিসপ্লে গুলোতে শোরুম আসলে ভালো টনার করা হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল 50-50 এর মধ্যে। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
এটার বর্তমানে এমআরপি হচ্ছে 49,190 টাকা হচ্ছে বাজার প্রাইস। আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, 38,900 টাকা ডিসকাউন্ট দিই, 38,900। আর এটা হচ্ছে 3x7 307 লিটার, যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন বাজেট কমের মধ্যে। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল 50-50 মধ্যে, ডিপ নর্মাল দুটোই অনেক বড় আছে। এটার এমআরপি হচ্ছে 46,690 টাকা, যেটা আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, 36,900 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,900। হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে ভাই ওয়ালটনের মধ্যে স্যামসাং কোয়ালিটি। কালারটা খুবই খুবই সুন্দর একটা কালার, আমার কাছে খুবই ভালো লাগে কালারটা। এক কালারের মধ্যে তো ভালোই ফ্রিজটা। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 348 লিটার। এটা এমআরপি হচ্ছে 51,390 টাকা, আমরা 21% ডিসকাউন্ট রাখতেছি 40,600 টাকা মাত্র। এটা 40,600 টাকা। হ্যাঁ, আর বাহিরেও কিছু ফ্রিজ ডিসপ্লে রাখছি আমরা। এটা হচ্ছে আমাদের 2B3 230 লিটারের মধ্যে। এটা হচ্ছে উপরে ডিপ এবং ডিপ নর্মাল দুটার মধ্যে গ্লাস হবে। উপরে লাইট আছে, ডিপ নিচে লাইট আছে, আর কুলিং সিস্টেম দেওয়া আছে। এটার কোম্পানি প্রাইস হচ্ছে 38,790 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 30,900 টাকা, 30,900। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 3B0 341 এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম ইনভার্টার টেকনোলজি করা আছে। কিন্তু ভিতরটা দেখে, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল। আর গ্লাসগুলো কিন্তু দেখতে পাতলা লাগে ভাই, কিন্তু এগুলো ভাঙবে না, টেম্পার গ্লাস, এগুলো ভাঙবে না সচরাচর। এগুলো হচ্ছে আপনার 341 লিটারের মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,990 টাকা হচ্ছে বাজার মূল্য। আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা অনলি 41,800 টাকা। শোরুম আসলে ভালো একটা অনার করা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই আছে ইনশাল্লাহ, জি। আর এটা হচ্ছে 3x7 307 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার সিস্টেম। যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল 50-50 মধ্যে, সাইড পাওয়ার দেওয়া আছে অনেকগুলো। এটা বর্তমান এমআরপি হচ্ছে 50,090 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা হ্যাঁ বর্তমান ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 50,090, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 41,100 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, 41,100। এটা হচ্ছে 2E0, এটা হলো ভাই GPXB GT, মানে নতুন একটা মডেল আর কি। এটার মধ্যে ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে, আর কুলিং সিস্টেম উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। সুন্দর একটা ফ্রিজ এবং একদম আপডেট একটা ফ্রিজ। এটার প্রাইস কত পড়বে ভাই? এটা প্রিসের সাইডে দেওয়া আছে। হ্যাঁ, স্টিকারের সাইডে দেওয়া, এগুলো কিন্তু আপডেট মডেল এগুলো একবারে। এটার বর্তমান এমআরপি হচ্ছে 43,490 টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, 18% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা 35,500 টাকা ভাই ডিসকাউন্ট, 35,500। হ্যাঁ, এরপর হচ্ছে 3A7, যেটা একটু নর্মালটা বড়, ডিপটা একটু ছোট চাচ্ছেন তাদের জন্য ফ্রিজটা। ভিতরে দেখে উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল, ভিতরে গভীরতা আছে, ফ্রিজটা অনেক বড়। হ্যাঁ, ভিতরে গভীরতা আছে, অনেক ভালো একটা ফ্রিজ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,590 টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 36,800। আর এটা হচ্ছে 3A2 50-50 মধ্যে 312 লিটারের মধ্যে টাচ সিস্টেম করা। এটা যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, উপরে ডিপটা অনেক বড়। এটা বর্তমান এমআরপি হচ্ছে 49,590 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 40,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 40,600 টাকা। আর এটা হচ্ছে 316 লিটার 2N5। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, ভিতরটা খুব সুন্দর করছে, উপরে ডিপ নিচে নর্মাল। ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,790 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,400 টাকা ভাই, 35,400। যদি ইনভার্টার নেন তাহলে 36,600। এটার মধ্যে ইনভার্টার হলো 36,600। এটা হচ্ছে 50-50 312 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 3A2, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল 50-50 মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,690 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,900 টাকা ভাই, 36,900। এটা হচ্ছে 282 লিটার 2:2। এটার মধ্যে 3টা কালার অ্যাভেলেবেল আছে। একটু ভিতরে দেখে, উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল, তো 50-50 ফ্রিজ বড়র মধ্যে। এটা বর্তমান প্রাইস হচ্ছে 44,990 টাকা, আমরা হ্যাঁ 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,600 টাকা ভাই, 35,600। এটা হচ্ছে 2:2 282 এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এটা যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, সব মোটামুটি আপডেট মডেল, কালার গুলো সব আপডেট আসতেছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,490 টাকা। এই যে আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 44,490, 18% ডিসকাউন্ট দিয়ে 36,500 টাকা ভাই। এটা 36,500। এটা হচ্ছে 2B3 223 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালার টাচ সিস্টেমের মধ্যে। এটার ভিতরে হার্ডকুলিং দেওয়া আছে, ডিপ নর্মাল দুটোর মধ্যেই আপনার গ্লাস সিস্টেম করা। বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 33,300 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, 18% ডিসকাউন্ট 33,300। শোরুম আসলে ভালো টনার করা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 223, এটার মধ্যে আপনার সিলভার কালারটা অ্যাভেলেবেল আছে। একটু যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ নিচে নর্মাল 50-50 মধ্যে। এটা আমার হচ্ছে 37,390 টাকা হচ্ছে এটা প্রাইস। এটা আমরা 18% ডিসকাউন্ট রাখতেছি
30,700 টাকা। 30,700 টাকা। 30,700 হচ্ছে 2A3 213 লিটারের মধ্যে খুব সুন্দর একটা কালার আছে, এর মধ্যে কালার অ্যাভেলেবল আছে, উপরে ডিপ নিচে নরমাল। এটার বর্তমান কোম্পানি প্রাইস হচ্ছে 35,190, ডিসকাউন্ট হচ্ছে 27,800 টাকা। আচ্ছা, 27,800, হ্যাঁ। নাইম ভাই, জি। ডাবল ডোরের কি কি কালেকশন রয়েছে? ডাবল ডোরের আমাদের ডিসপ্লেতে 6A9 619 লিটার। আচ্ছা, এটা থেকে বড় যেটা 6D6 ওটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 6A9, এর চেয়ে বড় আছে, এর থেকে বড় আর 3 থেকে 4টা মডেল আছে। আচ্ছা, মোটামুটি ডাবল ডোরের সবগুলো মডেল আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবল আছে। তার মানে হচ্ছে নতুন নতুন আপডেট যে হ্যাঁ, ডাবল মডেল আছে, ওগুলো আছে, ওগুলো কিন্তু ভাইদের কাছে হ্যাঁ, পাবেন, অবশ্যই, যোগাযোগ জি। করবেন, পাবেন। আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, সম্পূর্ণ এখান থেকে কন্ট্রোল করতে পারবে ওকে। এবং মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবে, কত টেম্পারেচারে আছে, কতটুকু বিদ্যুৎ নিচ্ছে, এগুলো সব মোবাইলে দেখতে পারবে। এবং আপনার 619 লিটার মডেল হচ্ছে 6A9, 12 বছরের অফিসিয়ালি গ্যারান্টি আছে ওকে। এবং আপনার পার্সেল গ্যারান্টি 4 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই। আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে আপনার সামনে মাত্র রিপ্লেস করলাম যে হ্যাঁ ভাই, মাত্রই কিন্তু রিপ্লেস হয়ে গেছে, মানে যে কোনো সমস্যা হ্যাঁ, হলো, রিপ্লেস বড় হয়ে গেছে, ধরনের হ্যাঁ, সমস্যা সমস্যা হলে রিপ্লেস হয়ে যায়। replacement হয়ে যাবে। এটা হচ্ছে 6 ভার্কোর, এটা আপনাদের স্ক্যান করতে হবে। ওকে। আর একটা হচ্ছে আপনার এখন একটা 20 লক্ষ টাকার একটা ইয়া চলতেছে, ভাই, ওটা কুটিপতি। কোটিপতি ইনশাআল্লাহ, ওটা আমরা অবশ্যই করে দিব বড় ভাই। আচ্ছা, এখানে একটা কথা হচ্ছে, ছোটখাটো যে জিনিসগুলো ওইগুলো আমরা দিতে পারতেছি না, বড় কোনো পুরস্কার ইনশাআল্লাহ দেওয়া যাবে ওগুলো। আচ্ছা, মানে যদি আপনি আসলেই কোটিপতি পাওয়া যান, ইনশাআল্লাহ ওটা তাহলে পাবেন পাইলেন। অবশ্যই, হ্যাঁ। তাহলে তো ছোটখাটো দেওয়া যায়, অনেক সময় অনেক কিছু দেওয়া হ্যাঁ, যায়, ওটাতে দেওয়া যায়। এটা হচ্ছে আয়নাজার দেওয়া আছে ভিতরে, 100% ফুড গ্রেড প্লাস্টিক। একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে কত বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনারা। ওকে। আপনার 12 বছরের কম বেশি গ্যারান্টি পাচ্ছেন, 12 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, যদি 1 বছরের মধ্যে বড় ধরনের সমস্যা হয় আমরা রিপ্লেস করে দেব আর কি, হ্যাঁ। আচ্ছা, যে একমাত্র ওয়ালটন কোম্পানি দিচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা বর্তমান এমআরপি হচ্ছে 1,16,990 টাকা, ওকে। ডিসকাউন্ট দেওয়া হচ্ছে মাত্র 94,000 টাকা ভাই, মাত্র 94,000 মাত্র 94,000 টাকা, হ্যাঁ। আচ্ছা, এরপর ভাই, এরপর দেখা হচ্ছে 563 লিটার, এটা হচ্ছে 5A3 GDL DD হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে এখানে। যদি কেউ টাচ সিস্টেম ছাড়া নিতে চান ওটাও অ্যাভেলেবল আছে, ওটা 4,000 টাকা কম এটা থেকে। ভিতরটা দেখাই দিচ্ছি, ব্যাপারটা হচ্ছে ডিপ, এটাও তো ভাই মোবাইল দিয়ে মানে হ্যাঁ সব, control হ্যাঁ করা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবে, হ্যাঁ। ওই পাঁচটা ডিপ আর এই পাঁচটা নর্মাল, এগুলো সব মোটরে কন্ট্রোল করতে পারবে, ইউজ করতে পারবে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 98,990, 21% ডিসকাউন্ট দিচ্ছি আমরা 78,200 টাকা। এবং শোরুম আসলে যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করবো আর কি অনার করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে 3F5 GDL মডেল, এটা 380 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটার মধ্যে টাচ সিস্টেমটা অ্যাভেলেবেল আছে। এই ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, বড় কি? বড়র মধ্যে। আর এতদিন তো এগুলো ছিল না, সব টাচ সিস্টেম গুলো ছিল, এখন টাচ সিস্টেম এবং দুটি অ্যাভেলেবেল আছে। বড়লের ছাড়া সম্পূর্ণ গ্লাস ডোর মডেল, এটা এমআরপি হচ্ছে 53,090 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা, হ্যাঁ, 21% ডিসকাউন্ট দিয়ে 42,000 টাকা মাত্র, এটা আচ্ছা, মাত্র মাত্র 42,000 টাকা। হলে এটা- আর যদি এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে নেন সেক্ষেত্রে 46,200 টাকা। এবং শোরুম আসলে যতটুকু গণনা ইনশাল্লাহ করতে পারবো আমরা। আর এটা হচ্ছে 3A 358 লিটার ডিজিটাল ডিসপ্লে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, ইনভার্টার সিস্টেম করা আছে। আর প্রত্যেকটা ফ্রিজ ইনভার্টার মানে হচ্ছে বিদ্যুতের সাশ্রয়ী। এটা হচ্ছে নর্মাল, আর এই পার্টটা হচ্ছে ডিপ। ও ভাই, মানে দেখেন ওয়ালটনের সব থেকে বড়, হ্যাঁ, ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ ফ্রিজ ডিজিটাল ডিসপ্লের মধ্যে, আপনারা অনেক বড় চাইলে একটা ফ্রিজ। কিন্তু মানে আপনারা মানে এটা খুলেও কিন্তু হ্যাঁ, খুলে ইউজ করতে পারবেন, জি, হ্যাঁ। কত প্রিমিয়াম কোয়ালিটির ড্রয়ার। এবং খুব বড় করছে ফ্রিজটা, খুবই সুন্দর একটা ফ্রিজ এবং খুব মসৃণ প্রোডাক্ট, আর অনেক ভালো চলতেছে ফ্রিজটা আমাদের। এতদিন মার্কেটে ছিল, খুব ভালো চলতেছে। এর এমআরপি হচ্ছে 55,690 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 45,700 টাকা, মাত্র 45,700 টাকা, হ্যাঁ। 45,700 টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। আর এটা হচ্ছে 3E8 358, এটা হচ্ছে আপনার 3D8 348 লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। যদি এটা ভিতরটা একটু দেখাই, উপরে পাটটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি একটু বড়র মধ্যে, যা ডিপ বড় চাচ্ছেন তাদের জন্য মডেলটা। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 53,890 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা 53,890, আমরা 18% ডিসকাউন্ট রাখতেছি 44,200 টাকা। এবং শোরুম আসলে ভালো একটা অনার করা হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে 2F1 261 লিটারের মধ্যে নন ফ্রস্ট। এটা হচ্ছে আপনার, যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এটা হচ্ছে আপনার 261 লিটারের মধ্যে 2F1 মডেল। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,490, ডিসকাউন্ট হচ্ছে 35,200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 200 টাকা, হ্যাঁ। তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম, আরো কিন্তু অনেক মডেল রয়েছে, আসলে এক ভিডিওতে সব মডেল দেখানো যায় না। জি। তো আপনার যার যেটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।